নমস্কার বন্ধুরা, আমি সেঞ্জু চলে এসেছি চ্যানেল সবুজান্নে। আর আজকে আমরা দেখাবো একেবারেই অন্য জায়গার, অন্য রাজ্যের একটি নার্সারি। আর এই নার্সারিটি হচ্ছে কাজিরাঙ্গা ফরেস্টের আগে। তো আপনারা যদি এইখানে বেড়াতে আসেন তো এরকম আশেপাশে অনেক নার্সারি দেখতে পাবেন। তো সেই নার্সারিতে আপনারা ঢুকে যেতে পারেন, প্রয়োজনে গাছ কিনতেও পারেন, আর না হলে নার্সারি পরিদর্শন করে চলেও যেতে পারেন। তো সামনেই কিছু গাছ আছে, সামনে একটি বড় রুদ্রাক্ষের গাছ আছে, আমি দেখলাম অনেক মৌসুমডা গাছ। এগুলো কামরাঙ্গা গাছ, দেখুন প্রচুর কামরাঙ্গা ফুলে আছে। আর এখানে সারি সারি মৌসুমডা গাছও আছে। আর ধার দিয়ে কিছু জবা গাছ বসিয়ে রাখা আছে, পেয়ারা গাছ। আর সামনে একটি রুদ্রাক্ষ গাছ, বড় রুদ্রাক্ষ গাছ, বেশ বড় দেখতে পেলাম। দেখুন রুদ্রাক্ষ গাছ, যেহেতু আমরা রুদ্রাক্ষ গাছটা চিনি বলেই বুঝতে পারলাম এটা রুদ্রাক্ষ গাছ। আর লাইন দিয়ে রুদ্রাক্ষ ফলও হয়ে আছে আর ফুলও ধরে আছে গাছে। তো এখানে ক্যামেলিয়া গাছও লাগানো আছে, কিছু জবা গাছও লাগানো রয়েছে। আর নার্সারিতে গাছ রয়েছে মেন একদম ওইদিকে। আর লাকি বাম্বু রয়েছে, প্রচুর লাকি বাম্বু। আম গাছের সারি, নিজস্ব নার্সারিকে সাজানোর জন্য কিছু গাছ লাগিয়ে রেখে দিয়েছে। আর এখানের কিছু এর অঞ্চলের মানুষজনদের বৈশিষ্ট্য হলো এখানে তো প্রচুর গাছ, তা সত্ত্বেও এখানে মানুষরা অনেক গাছ লাগায় নিজেদের বাড়িতে। ছোট ব্যালকনি হলো হোক বা ছোট দাবা হোক, প্রচুর গাছ লাগিয়ে রাখে। আর ম্যান্ডাভিলা আছে, পিঙ্ক কালারের ম্যান্ডাভিলা। জুই আছে, প্রচুর কাঠমল্লিকাও দেখা যাচ্ছে, কাঠমল্লিকার লাইন। অনেক রকমেরই গাছ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেমন আমরা নার্সারিতে দেখি প্রচুর গাছ, এখানেও সেরকম প্রচুর গাছের প্রাচুর্য রয়েছে। আর মূলত আমরা এখানে অর্কিডগুলো দেখব বলে এসেছি, অর্কিডের সন্ধানে। আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমেই আপনাদেরকে ছোট্ট ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি যে আমরা সাদা ব্রুগমেনশিয়া সংগ্রহ করেছি নিজেদের জন্য রাস্তার ধার থেকে। আর এখানে দেখুন প্রচুর গাছ রয়েছে, এগুলো সব অর্কিড গাছ। তো এখানেও দেখুন, এখানে দেবদারু গাছও আছে। আর আমরা একটু অর্কিডের সন্ধান করছি, দেখি অর্কিড পাই কি না। আর আমাদেরকে বলা হলো উপরের দিকে একটু যেতে, ভিতরে মনে হচ্ছে অর্কিড পেলেও পেতে পারি। কেমন কি দাম একটু জেনে নেব। দাম তো এখানে পিস লিলির পুরো
রো সাজানো আছে। আর দেখুন পুরো ইনডোর প্ল্যান্টের গাছ এখানে ভর্তি। আর এখানে ক্রিসমাস ক্যাকটাসের যে ফুলটা হয় পুরো লাইন দিয়ে সারি সাজানো আছে। আর এটা হলো তো বলবে ক্যালেঞ্চো গাছের, এটা হাইব্রিড ক্যালেঞ্চো। আর পাইন সিটি আছে, পিঙ্ক, রেড, ইয়েলো, বাই কালার। যেটা জানাও না কেন যাও মৌসুমটা করে যাচ্ছে। এটা জিরেনিয়ামের শাড়ি। আরও কিছু গাছ যা আমাদের ওখান থেকেও এখানে আসে, বলতে হয় আমাদের ওখানে যে দাম এখানে তার চাইতে দামটা বেশি, অতিরিক্তই দাম বেশি বলা যায়। আমরা কয়েকটা গাছের রেট করলাম, যে গাছগুলো মানে কি বলবো, বলছে যে আমাদের এখানে দামটা বেশি হবে তোমাদের ওখানে কলকাতার চাইতে। কারণ আমরা একটা জিনিসের দাম জিজ্ঞেস করলাম, লাকি বাম্বু এখানে 3 লেয়ারের শুধু গাছটা দেবে বলছে, কোনো সেড নয়, কোনো বোল নয়, কিছু নয়। এখানে বলছে 400 টাকা। তার মানে বুঝতে পারছেন যে আমাদের ওখানে চাইতে কতটা দাম। আমাদের ওখানে পাথর বোল সব সমেত দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো এখানে দেখুন এই যে অ্যাজেলিয়া আছে, বিভিন্ন অ্যাজেলিয়ার সারা জায়গা আছে। এই এক ধরনের গাঁদা আছে। আমাদের ওইখান থেকেই এখানে বেশিরভাগ মালটাই আসে, কলকাতা, দার্জিলিং, শিলিগুড়ি এই দিক দিয়ে আসে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মালগুলো আসে। তাই জন্য এখানে হয়তো দামটাই প্রচণ্ডই বেশি। তো সেহেতু এখানেতে যারা বেড়াতে আসবেন তারা নার্সারিগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন, কিন্তু ক্রয় করার ক্ষেত্রেতে একটু অসুবিধাজনক। আর প্রথম কথা, দ্বিতীয় কথা, এখান থেকে গাছ বয়ে নিয়ে যাওয়াটা একটা ব্যাপারও আছে। তো দেখুন আপনারা, বিভিন্ন ধরনের আমরা কোয়ালিটির গাছ দেখালাম, গাছ দেখতে থাকুন, কত সুন্দর সুন্দর সব গাছ আছে। তো দেখুন তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট একটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে আসলে অবশ্যই এইসব নার্সারিগুলো একটু ঘুরে পরিদর্শন করে যাবেন, ভালো লাগবে।